আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আমার অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা সবসময় তো একবারে 16টা 20টা করে গাড়ি দেওয়া হয়। আজকে আপনাদের সুবিধার্থে আমি একটি করে গাড়ি দেখাবো। আজকে ভিডিওতে একটি গাড়ি থাকবে, স্পেশালি একটি গাড়ি থাকবে। এমনকি আপনাদের একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে কার পয়েন্টের যে আমার যে চ্যানেলটা আছে, আগামীতে ডেইলি একটা করে ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য আমি আপলোড করব। এই দোয়াটা চাই। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে করেন নাই, এখনও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা এখন যে গাড়িটা আপনাদের সামনে আমি নিয়ে আসছি সেটা হচ্ছে টয়োটা আকুয়া। এটার মডেল 2013, রেজিস্ট্রেশন 2019, অল অপশন অটো, আর ভিভিটিআই ইঞ্জিন, হাইব্রিড, আর 1500 সিসি একটি পাল কালারের গাড়ি আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসছি। বন্ধুরা কথা না বাড়িয়ে যদি আমি আপনাদের গাড়িটা এখন দেখাই, দেখেন সামনের ভিউটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনের একটা টয়োটা আকুয়া। আসলে একদম ফ্রেশ কন্ডিশন। এখানে কোনো ধরনের হিটিং স্টোন আপনারা দেখেন, লাইটগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আপনার সামনের হেডলাইট, তারপরে আপনার ফগ লাইট, ফ্রন্ট ভিউটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কোথাও কোনো ধরনের হিটিং স্টোরে নাই। বন্ধুরা যেহেতু ভিডিওতে একটি গাড়ি থাকবে, আমি পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা এখন যদি এই গাড়িটার আপনাদের ইঞ্জিনটা আমি এখন দেখাই দিই, টয়োটা আকুয়ার ইঞ্জিনটা আমি একটু দেখাবো। দেখেন ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। অর্থাৎ আপনার রিকন্ডিশন যেমন আসে, দেখেন ইঞ্জিনটা কোথাও কোনো ধরনের এখন পর্যন্ত কোনো স্টিক কিন্তু বন্ধুরা খোলা হয় নাই। প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। যেসব বন্ধুরা ফ্রেশ গাড়ি কিনতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মোট কথা আমি প্রত্যেকটা গাড়ি যেহেতু আসলে নিজেরা ক্রয় করে বিক্রি করি, এখানে আমাদের শোরুম যেটা আছে কার পয়েন্ট বিডি, এখানে আমরা কোনো বাইরের গাড়ি, কোনো ডিলারের গাড়ি আমরা এখানে রেখে বিক্রি করি না। আর যেহেতু আমাদের অর্থায়নে গাড়িগুলো কেনা থাকে, আর আমি সবসময় একটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে এই গাড়িটা হতে পারে একটা ফ্যামিলির জন্য নতুন, সেটা 90 মডেলের গাড়ি হোক, এটা কোনো ব্যাপার না। কিন্তু গাড়িটা আমি যেটা মাথায় রাখি সেটা হচ্ছে এই গাড়িটা হতে পারে একটা ফ্যামিলির জন্য নতুন। যেহেতু আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব শোরুম আছে, সার্ভিস সেন্টারের লোকবল আছে, একটা কাজ আমি যে কাজটা 5 টাকা দিয়ে করতে পারবো, সেই কাজটা আপনাকে 50 টাকা দিয়ে বন্ধুরা কিন্তু করতে পারেন। সেদিকে মাথায় কিন্তু আমি গাড়িগুলো রেডি করি। বন্ধুরা দেখেন ইঞ্জিনের যে আমি যেটা দেখাইতে চাচ্ছিলাম, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই জিনিসগুলো কোথাও কোনো ধরনের হিটিং স্টোরে নেই। দেখেন বোনারটা, আপনার এই জিনিসগুলো আপনাদের ইনশিওর করবে। দেখেন নখ মারলে কিন্তু নখটা বসে যায়, যদি কোনো বানানো থাকতো তাহলে কিন্তু আপনারা এটা থাকতো না। দেখেন এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা অনেক ফ্রেশ কন্ডিশন আছে। আমি যদি গাড়িটির রাইট সাইড ভিউটা দেখিয়ে দিই, দেখেন একটু দূর থেকে দেখো। আর এই গাড়িটি কিন্তু লো প্রোফাইল টায়ার ইউজ করা হয়েছে। আপনার 18 ইঞ্চি লো প্রোফাইল টায়ার ইউজ হয়েছে। প্রত্যেকটা জিনিস দেখেন। আমি যদি গাড়িটির দরজাগুলো খুলে দেখাই দিই, দেখেন ইন্টেরিয়রটা, এই জিনিসগুলো যে জন্য আমি আসলে একটা করে গাড়ি নিয়ে আসছি, এই জিনিসগুলো আপনাদের দেখানোর সুবিধার্থে। প্রত্যেকটা জিনিস কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে আছে। এগুলো দেখেন, অনেক গাড়িতে অ্যাক্সিডেন্ট থাকে, ঠিক আছে, অনেক সময় রংচং করা থাকে। এগুলো দেখাও, স্টিকারগুলো দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো দেখে দাও। আর আপনার সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল আছে। এদিকে আসো। পিছনের দরজা যদি আমি আপনাদের এটা দেখাই দিই, দেখেন কোথাও কোনো ধরনের ইয়ে নেই। এগুলো দেখে দাও। আমি প্রত্যেকটা দরজা খুলে খুলে বন্ধুরা আপনাদের দেখাই দিব। একটু ভিতরটা দেখে দাও, একদম ফ্রেশ কন্ডিশন। এগুলো দেখো, আপনার লো প্রোফাইল টায়ার আপনার একদম দেখেন একদম নতুনের মতো টায়ার আছে। 16 ইঞ্চি টায়ার কিন্তু এটাতে ব্যবহার হয়েছে। দেখেন পিছন ভিউটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরে নাই। আর যেহেতু আমি প্রথমে সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যেহেতু গাড়ি নিজে কিনে নিজে ইয়ে করি, সেক্ষেত্রে এখানে অ্যাক্সিডেন্ট গাড়ির কোনো আসলে আমাদের এখানে থাকার কোনো সুযোগ নেই। দেখেন ব্যাকডার এইগুলো আপনার স্পয়লার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা কিন্তু হাইব্রিড, আপনার ব্যাটারি প্লাস অকটেন ড্রাইভ, এতে কোনো আপনি ইয়ে নেই। এবং ব্যাকডার ভিতরটা আমি একটু দেখাই দিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখেন ব্যাকডার ভিতরটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। এই জিনিসগুলো একটু দেখাও, একদম ফ্রেশ। প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই জিনিসগুলো যদি আমি একটু দেখাই দিই, দেখেন লাইটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। এইগুলো দেখো,
কোথাও কোনো ধরনের হিটিং স্টোর নাই বন্ধুরা। দেখেন ব্যাগলার ভিতরটা একদম নতুনের নেই, যেটা থাকে একদম তেমন আছে। দূর থেকে এটা নাও, দূর থেকে একটু দেখাই দাও পিছন সাইডটা। সাউকাস বাইরের এইগুলো একটু নিয়ে জাস্ট উপরে উপরে জাহাজের বন্ধুরা। আমি গাড়িটার এই সাইডটা যদি লেফট সাইডটা আপনাদের একটু দেখা যায় খুলে খুলে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটি যত কোনো ফার্স্ট পার্টির নামে ইউজ আছে, আর হাইব্রিড পুশ স্টার্ট, কোনো ফার্স্ট পার্টির নামে নিজেই সেলফ ড্রাইভ করেছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। ইন্টেরিয়রটা দেখে দিই, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নেই। পিছনের সিটগুলো দেখো। আসলে আকুয়া গাড়িটা অনেকে মনে করে যে মনে হয় গাড়িতে জায়গা কম, কিন্তু গাড়ির বাইরে থেকে গাড়িটা একটু দেখতে ছোটো মনে হলো, ইন্টেরিয়রে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর জায়গা। আমি যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এই সাইডের চাকাটাও আমি একটু দেখাই দিতে চাচ্ছি। সামনের গ্লাসটা যদি একটু আপনাদের দেখাই দিই, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। একটু এখান থেকে দেখো, এটা দেখাও স্টিকারটা, স্টিকার বন্ধুরা আমি যতটুকু পারলাম চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। তারপর আপনারা বন্ধুরা আসবেন, ফোন করে চলে আসবেন ইনশাল্লাহ। আমি 80% দেখানোর চেষ্টা করছি, বাকি 20% আপনারা এসে দেখে বুঝে শুনে নিতে পারবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর যাওয়ার আগে বলেছি সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আর সবসময় যে কথাটা বলি নামাজের তাগিদ, বন্ধুরা সবাই আর কি কাজের দোহাই দিকেও নামাজ করবো না, আগে নামাজ তারপরে কাজ, এই কথাটা কিন্তু মাথায় রাখবো। আর আমরা যে দিনই কাজগুলো আছে, তাবলিগি যে কাজগুলো, এগুলো অবশ্যই কিন্তু টাইম মতো আদায় করে নেব। আর অন্তত মাসে 3 দিন এবং কি বছরে 1 চিল্লা দেওয়ার চেষ্টা করব। আর সবাই যার যার মতো, যাদের অধীনস্থ যারা আছে সবাইকে নামাজের তাগিদ দেবো বন্ধুরা। আর ফ্যামিলিতে মা বোন যারা আছে সবাইকে পর্দার ব্যবস্থা অবশ্যই করব, এই কথাই বলে বিদায় নিচ্ছি। আজকের মতো সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।